আসসালামু আলাইকুম। আমরা জানি যে আমাদের শরীরের মধ্যে পানি অপরিহার্য একটা জিনিস। তেমনি গাড়ির মধ্যে পানি দেওয়াটা জরুরি। গাড়ির মধ্যে কুলেন্ট আমরা ইউজ করি, যেটার মধ্যে কমপ্লিটলি হচ্ছে পানি, বাট পানিটা বিশেষ একটা পানি, যেটাকে বাংলাদেশে আসলে অ্যান্টি ফ্রিজ নামে আনা হয়। অ্যান্টি ফ্রিজ, এই ফ্রিজ যে শব্দটা মানে হচ্ছে বরফ। বাংলাদেশে কখনো বরফ পড়ে না। বাংলাদেশে যদি বরফ পড়তো সেক্ষেত্রে অ্যান্টি ফ্রিজ ইজ ওকে। বাট আমাদের দেশের যে ওয়েদার, দিস ইজ এক্সট্রিম কন্ডিশন। মানে ঠান্ডার দিন হোক আর গরমের দিন হোক, প্রচণ্ড গরম হয়, এক্সট্রিম ওয়েদার, রাস্তাঘাট ভালো না এবং ধুলাবালি প্রচুর। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ইউজ করতে হবে অ্যান্টি ডাস্ট, মানে হচ্ছে জং যাতে না ধরে। খেয়াল করে দেখেন। তো আমরা আজকে দেখাবো যে আমাদের ট্যাসলকের একটা প্রোডাক্ট অ্যানেক্স কুলেন্ট কিভাবে একটা গাড়িতে ইউজ করতে হয়। তো খেয়াল রাখেন, সাথে আমরা দিচ্ছি ফ্লাশ ক্লিনার, ফ্লাশ প্লাস ক্লিনার, মানে হচ্ছে এটা ছবিটা খেয়াল করে দেখতে বুঝতে পারবেন যে এই ফ্লাশ ক্লিনারটা হচ্ছে রেডিয়েটারে, আপনার গাড়িতে যে আপনি যে ব্যবহার করছেন গাড়িটা এতদিন ধরে, গাড়ির ভিতরে রেডিয়েটারে যে পাইপ লাইন আছে ইঞ্জিন পর্যন্ত পানি যে যায়, ওইখানে অবশ্যই জং ধরেছে, ময়লা ধরেছে, বিভিন্ন ধরনের ডাস্ট থাকতে পারে। সেটা ক্লিন করার জন্য এই প্রোডাক্টটা আমরা ফ্রি দিচ্ছি। আমরা খুব সংক্ষিপ্ত সময়, আপনাদের সময় নষ্ট না করে শর্টকাটে দেখাবো কিভাবে আপনি কুলেন্ট বাসায় বসে নিজে নিজে চেঞ্জ করতে পারবেন। এটার জন্য আসলে গ্যারেজে 500-1000 টাকা খরচ করে কোনো লাভ নেই। এটা কুলেন্ট, এটা হচ্ছে আপনার ফ্লাশ ক্লিনার, এটা কুলেন্ট। আমি কুলেন্টটা রেখে দিচ্ছি, এখন কুলেন্টটা রেখে দিচ্ছি নিচে, নিচে রেখে দিচ্ছি। এটাকে শেক করবেন। এটা হচ্ছে ক্লিনার, আপনার রেডিয়েটারের ভিতরে যত ময়লা আছে ক্লিন করবে। আমি শেক করতেছি। শেক করার পরে অবশ্যই মনে রাখবেন ইঞ্জিন যাতে ঠান্ডা থাকে, গরম অবস্থায় খোলা যাবে না, এটা পানি আবার গরম পানি বেরোতে পারে। আমি এটা খুললাম সাবধানে। খেয়াল করে দেখবেন এটা কিন্তু ক্লিন আছে, এটার মধ্যে ময়লা নাই, এই গাড়িতে ময়লা কম। তারপর আমরা যেহেতু কুলেন্ট চেঞ্জ করব, আমাদের 2-3 বছর হয়ে গেছে কুলেন্টের বয়স, এটা কেমিক্যাল, এটা অবশ্যই মুখে দেওয়া যাবে না, এটা মুখে দেওয়া যাবে না। খেয়াল রাখবেন যদি এখানে পানি থাকে, এখানে যদি আগের থেকে পানি থাকে পানিটা ফেলে দিবেন। গাড়িটা একটা নতুন গাড়ি, তারপর আমি এই 100 ml পুরোটাই দিয়ে দিচ্ছি ভিতরে। এখন গাড়ি এটা খোলা অবস্থায়, এই ক্যাপ লাগানো যাবে না, এটা খোলা অবস্থায় গাড়ি স্টার্ট দিয়ে 10 মিনিট রাখতে হবে। আমি গাড়ি স্টার্ট দিচ্ছি, ক্যামেরা এখানে থাক, আমি স্টার্ট দিচ্ছি গাড়ি। আমি গাড়ি স্টার্ট দিচ্ছি এখন। মুখ খোলা অবস্থায় গাড়ি স্টার্ট দিতে হবে। ওই যে ভিতরে দেখা যাচ্ছে। 10 মিনিট হয়ে গেছে, আপনারা খেয়াল করে দেখেন 10 মিনিট হয়ে গেছে, গাড়ি স্টার্টটা বন্ধ করে দিচ্ছি আমি। এখন আমাকে ড্রেন দিতে হবে কুলেন্টটা। অবশ্যই মনে রাখতে হবে যে পানিটা কিন্তু গরম, এটা অনেক গরম। আমাকে আরও 10-15 মিনিট ওয়েট করতে হবে যাতে ঠান্ডা হয়, কুল ডাউন হয়, কারণ যেহেতু পানি আমি ড্রেন দিব, অবশ্যই গরম পানি যাতে হাতে লাগলে হাতের ক্ষতি হবে এবং যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি আরও 10-15 মিনিট ব্রেক নেব, তারপরে আমি কুলেন্টটা ড্রেন দিব, দিয়ে আমার আগের যে কুলেন্টটা আছে সেটা আমি ড্রেন দিব, দিয়ে আমি নতুন কুলেন্টটা, আমাদের অ্যান্টি রাস্ট অ্যানেক্স কুলেন্টটা আমি ভরবো। আমি এখন ড্রেন দিব। আমার 15-20 মিনিট হয়ে গেছে, ইঞ্জিন এখন মোটামুটি ঠান্ডা, তারপরে সাবধান থাকবেন যাতে পানি গরম না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি পড়তেছে এটার মধ্যে, এটা আগের কুলেন্ট। যদি ময়লা টলা থাকে এটা আমরা বুঝতে পারবো, ছাঁকনি, এই জন্য ছাঁকনি নেওয়া। এটা এই গাড়ির ড্রেন নেট, এই ওয়াশার থাকে এখানে, আপনারা হাতেই পারবেন বা স্ক্রু ড্রাইভার দিয়ে নিজেই খুলতে পারবেন। ভিতরে যে কুলেন্টগুলো ছিল গাড়ির মধ্যে, সব কুলেন্ট বের হয়ে গেছে, এখন একদম খালি। আমরা দেখব যে আসলে ময়লা টয়লা বেরোচ্ছে কিনা গাড়ি থেকে। অনেক গাড়ি থেকে ময়লা বেরোবে না আসলে, আমরা জাস্ট আমাদেরটা চেক করি। যেসব গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো বা ফ্রেশ, ওখান থেকে ময়লা বেরোবে না। আমরা এটা পেয়েছি ময়লা, দেখো এগুলো কিন্তু সব হচ্ছে জংকার, মানে হচ্ছে রাস্ট, জং। আমরা এই পানিটা ফেলবো, এটা আগের পানি, গাড়ির মধ্যে ছিল। বেশ কিছু ময়লা আমরা পাচ্ছি দেখতে, বেশ কিছু ময়লা দেখতে পাচ্ছি, এই যে সব রাস্ট। পানি কিন্তু এখনো গরম, এই যে ময়লা, এই যে সব কিন্তু জং। এটা আপনার ইঞ্জিনে ছিল, এর মানে এই না যে গাড়ি পুরো ক্লিন হয়ে গেছে, এটা বারবার ইউজ করতে হবে।
এই কুলেন্টটা রেগুলার ইউজ করার ফলে আমাদের এনএক্স কুলেন্ট যদি আপনি রেগুলার ইউজ করেন সেক্ষেত্রে আস্তে আস্তে ভিতরে সমস্ত ময়লা আস্তে আস্তে বের হয়ে যাবে। এটা আমরা আশা করছি ভালো প্রভাব পাবেন। এখন আমরা আমাদের কুলেন্টটা ভরবো, এনএক্স কুলেন্ট আমরা ইউজ করব। অবশ্যই খেয়াল রাখবেন এই আমাদের এনএক্স কুলেন্টটা দেওয়ার আগে এই ড্রেন নাটটি অবশ্যই লাগিয়ে ফেলতে হবে। ড্রেন নাটটি অবশ্যই লাগাতে হবে, নাহলে আমাদের কুলেন্ট দিলে সব পড়ে যাবে। আমি এবার লাগাচ্ছি, লাগিয়ে কিন্তু টাইট দিতে হবে, ভালো টাইট দিতে হবে। আমি হাতে টাইট দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রু ড্রাইভার বা নাট দিয়ে টাইট দিয়ে নেবেন। হাত মুছে নিলাম। এখন আমি আমাদের কুলেন্টটা একটা খাগের মাধ্যমে দিচ্ছি। এটা আপনারা পাবেন দোকানে 20 টাকা করে কিনতে পাবেন। এটা যদিও ময়লা হয়ে গেছে পুরাতন আগের। আমরা আমাদের কুলেন্টটা কীভাবে খুলতে হয় দেখেন। আগে শেক করবেন, শেক ভেরি ওয়েল, হ্যাঁ, একটু শেক করে নেবেন, তারপরে খুলবেন। খোলার পরে সিল করা পাবেন। খেয়াল রাখবেন নকল কুলেন্ট কিনে কখনো যাতে আপনি বিপদে না পড়েন, সেই জন্যই অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন। এটা আমি ছিদ্র করলাম, এটা কিন্তু আসলে অনেক শক্ত, অনেক শক্ত এটা। হ্যাঁ, এটার সাথে আমরা প্রথমে এটা দিব, আমরা খেয়াল করেন। আস্তে আস্তে দিবেন যাতে ওভারফ্লো না করে বা যাতে কুলেন্টটা বাইরে না পড়ে। একটু নিচে রেখে দিবেন, 200 ml মতো বা 100 ml বা 150 ml রেখে দিবেন। কারণ কি, আমার সাইড ট্যাঙ্কিতে দিতে হবে। এটা হচ্ছে আমার সাইড ট্যাঙ্কি, রিজার্ভার ট্যাঙ্ক। এখানে আমাকে বাকিটা দিয়ে দিতে হবে, তাহলে আমার মেইন ট্যাঙ্কি এবং সাইড ট্যাঙ্কি দুইটাই থাকলো সুরক্ষিত। এখন মেইন ট্যাঙ্কি কিন্তু আমার ভরে নাই, আমার মেইন ট্যাঙ্কি কিন্তু ফুল হয় নাই। অবশ্যই বাজার থেকে ভালো একটা ব্র্যান্ডের ড্রিঙ্কিং ওয়াটার কিনবেন, কিনে বাকিটা ফিল আপ করবেন। একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা অনেকে করে না, যে কারণে ভিতরে বাতাস বা গ্যাস জমে যায়। দেখেন আমার ভরে গেছে পানি, এখনো কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভিতরে গ্যাস আছে। এই খোলা অবস্থায় আবার স্টার্ট দিব গাড়ি। আমি এটা খেয়াল রাখেন, ক্যামেরা থাক চলুক। কেন আমি স্টার্ট দিলাম, আপনাকে বলে দিচ্ছি। বিকজ অফ স্টার্ট দেওয়ার একটাই কারণ, যে ভিতরে যদি কোনো বাতাস বা বুদবুদ থেকে যায় আমার আমার গাড়ির পাইপের মধ্যে, এটা বের হয়ে যাবে। এরকম জাস্ট 20-30 সেকেন্ড রাখার পরে আপনি একদম সবুজ দেখেন, একদম গ্রিন হয়ে গেছে, একদম গ্রিন ভিতরে, মানে ইঞ্জিনের মধ্যে এখন আরাম যাচ্ছে, মানে একদম গাড়ি মনে মনে বলতেছে যে কি আরাম। আমরা এখন হাত দিয়ে সমান করে দেবো এভাবে। ঠিক 1 মিনিট পরেই বা 1 মিনিটের মধ্যেই এই দেখেন বুদবুদ বুদবুদ দেখতে পাচ্ছেন কিনা। বুদবুদ হওয়া মানে ভিতরে গ্যাস হয়ে গেছে। একটু গ্যাসগুলো বের হয়ে গেলে এই যে বুদবুদ বেরোচ্ছে, মানে পানির গাড়ির রেডিয়েটর পাইপে গ্যাস ছিল, এই যে বুদবুদ দেখাচ্ছে। এখন আমরা আস্তে করে এটা লাগিয়ে দিব। তো আমার কুলেন্ট ভরা সম্পন্ন হলো। আমি আশা করছি গাড়িটা খুব আরাম পাচ্ছে। দেখি তো, এই যে গাড়িটা খুবই আরাম পাচ্ছে। গাড়িটা আমার কাছে মনে হচ্ছে যে কোনো শেক নাই, কোনো ভাইব্রেশন নাই, খুব কমফোর্টেবল মনে হচ্ছে, মানে গাড়িটা নতুন নতুন কুলেন্ট পেয়ে। তো আজকে এতটুকু থাকলো, ধন্যবাদ। আর আমি আশা করি আপনারা আমাদের এনএক্স কুলেন্ট ইউজ করবেন, ব্যবহার করবেন, অবশ্যই ফিডব্যাক দিবেন। যদি খারাপ লাগে খারাপ বলবেন, ভালো লাগলে ভালো বলবেন। আমরা বলি না যে মানে ভালো বলতেই হবে, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। ধন্যবাদ সবাইকে। আমরা ড্রাইভে যাবো এখন সবাই মিলে। আমরা যে আমাদের যে টিম ভিডিও করেছি পুরো টিম আমরা ড্রাইভে যাব, নদীর পাড়ে চা খাবো। আপনারাও ফ্যামিলি নিয়ে, আপনাদের ফ্যামিলির মেম্বার যারা আছে, যারা নিঃসন্দেহে ঘুরতে যান, গাড়ি ইঞ্জিন গরম হবে না। আমরা অনেক সময় যখন আমি লং ড্রাইভে যাবো, আমরা অনেক সময় দেখি যে হাইওয়েতে বা জ্যামের মধ্যে গাড়ি ইঞ্জিন গরম হয়ে রেডিয়েটর বাস্ট হয়ে যায়, গাড়িতে আগুন ধরে যায়। আপনারা জানেন যে বাংলাদেশে অনেক গাড়িতে আগুন ধরেছে ইঞ্জিন গরমের কারণে।
আমি আশা করি, দোয়া করি যাতে আপনাদের গাড়ি সুরক্ষিত থাকুক, আপনারা পরিবার নিয়ে সুরক্ষায় থাকেন। আর ওয়েট করতে পারবো না ভাই, লং ড্রাইভে চলে যাচ্ছি, আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।